আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বাসুল 360। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মেগা প্রজেক্টের সিরিয়াল টপিকে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মেট্রো রেল এমআরটি লাইন 6। এখানে আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি যে এমআরটি লাইন 6 এর সমস্ত স্টেশনগুলো আমাদের লাল কালি দিয়ে চিহ্ন করে দেওয়া আছে। এমআরটি লাইন 6 এর স্টেশন সংখ্যা হচ্ছে 16টি এবং কমলাপুর স্টেশন সংখ্যা হবে 17টি এবং এখানে যেখানে স্টেশন হবে এগুলো সব আমাদের আইডেন্টিফাই করে দেওয়া আছে। ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আমরা এমআরটি লাইন 6 এর বিস্তারিত আলোচনা করব, যেখান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন আসতে পারে এবং ভাইবা বোর্ডে কোশ্চেন হতে পারে। অনুমোদন: এমআরটি লাইন 6 অনুমোদন দেওয়া হয় একনেক সভায় 18 ডিসেম্বর 2012। নির্মাণ কাজ শুরু হয় 26 জুন 2016। উন্নয়ন সহযোগী: এই প্রকল্পে উন্নয়ন সহযোগী হিসেবে কাজ করতেছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকা। মালিকানা: এর মালিকানা হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ডিএমটিসিএল। অবকাঠামোর ধরন: এটা হচ্ছে সম্পূর্ণ উড়াল, তার মানে এই মেট্রো রেলটা হবে সম্পূর্ণটাই উড়াল এবং এমআরটি লাইন 1টা ছিল উড়াল এবং পাতাল দুইটাই। সক্ষমতা: ঘন্টায় 60,000 এবং দিনে 5 লক্ষ যাত্রী যাতায়াত করতে পারবে এই মেট্রো রেলের মাধ্যমে। এর দৈর্ঘ্য হচ্ছে 20.10 কিলোমিটার এবং কমলাপুর পর্যন্ত 21.26 কিলোমিটার। স্টেশন সংখ্যা 16টি, কমলাপুর সহ স্টেশন সংখ্যা হবে 17টি। অবস্থান: এটা আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত একদম এমআরটি লাইন 6 যতগুলো স্টেপ বাই স্টেপ স্টেশন হবে এই সব স্টেশনগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। প্রাকলিত ব্যয়: এই প্রকল্প সম্পাদন করতে মোট ব্যয় ধরা আছে 33,472 কোটি টাকা। প্রকল্প সহায়তা 19,718 কোটি টাকা যা প্রদান করবে জাইকা জাপান, এবং বাংলাদেশ সরকার 13,754 কোটি টাকা প্রদান করবে। ঠিকাদারি প্রতিষ্ঠান: এই মেট্রো রেল এমআরটি লাইন 6 সে অনেকগুলো ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করতেছে এবং এটা আমাদের অনেকগুলো প্যাকেজের মাধ্যমে ভাগ করা হয়েছে। আমি প্রত্যেকটা প্যাকেজ স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি। 8টি প্যাকেজের মাধ্যমে নির্মাণ কাজ সম্পন্ন হচ্ছে। প্যাকেজ 1 যেটা কাজ করতেছে টোকিও কনস্ট্রাকশন কোম্পানি জাপান। প্যাকেজ 2, 3, 4 ইতাল থাই ডেভেলপমেন্ট থাইল্যান্ড ও সিনোহাইড্রো চীন। প্যাকেজ 5 কাজ করতেছে টেককেন কর্পোরেশন আব্দুল মোনেম লিমিটেড আবেনিকো কোগিও কোম্পানি লিমিটেড। প্যাকেজ 6 এর কাজ করতেছে সুমিতোমা মিৎসুই কনস্ট্রাকশন কোম্পানি জাপান এবং ইতাল থাই ডেভেলপমেন্ট থাইল্যান্ড। প্যাকেজ 7 এর কাজ করতেছে মারুবিনি কর্পোরেশন জাপান এবং এল&টি ভারত। এবং প্যাকেজ 8 এর কাজ করতেছে কাওয়াসাকি মিৎসুবিশি কনসোর্টিয়াম জাপান। এতগুলো ঠিকাদার প্রতিষ্ঠান আমাদের এই মেট্রো রেল এমআরটি লাইন 6 এর কাজ করতেছে। টিকিট পদ্ধতি: এমআরটি লাইন 6 বা বাংলাদেশের প্রথম উড়াল মেট্রো রেলে সিঙ্গেল জার্নি টিকিট এবং এমআরটি পাস ব্যবহার করে যাতায়াত করা যাবে। র্যাপিড পাস ব্যবহার করে যাত্রী সাধারণ স্বাচ্ছন্দ্যে মেট্রো রেলে যাতায়াত করতে পারবেন। টিকিট অফিস মেশিন টিওম হতে বিক্রয়কারীর সহায়তায় সিঙ্গেল জার্নি টিকিট এবং এমআরটি পাস ক্রয় করা যাবে। বিদ্যুৎ ব্যবস্থা: মেট্রো রেল পরিচালনায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে উত্তরা ডিপো এবং মতিঝিল এলাকায় 2টি রিসিভিং সাবস্টেশন থাকবে। মতিঝিল রিসিভিং সাবস্টেশনে পাওয়ার গ্রিড কোম্পানি অফ বাংলাদেশ লিমিটেড পিজিসিবি এর মানিকনগর গ্রিড সাবস্টেশন হতে 132 কেভি এর 2টি পৃথক সার্কিট এবং উত্তরা রিসিভিং সাবস্টেশনে পিজিসিবি এর টঙ্গী গ্রিড সাবস্টেশন হতে 132 কেভি এর একটি সার্কিট ও ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি লিমিটেড ডেস্কো এর উত্তরা গ্রিড সাবস্টেশন হতে 132 কেভি এর অপর একটি সার্কিটের মাধ্যমে বিদ্যুৎ সংযোগ গ্রহণ করবে। পরিবেশ দূষণ রোধে বিভিন্ন ব্যবস্থা: এমআরটি লাইন 6 এর প্রতিটি প্যাকেজের নিয়োজিত ঠিকাদার কনস্ট্রাকশন এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট প্ল্যান সিএমপি অনুসরণে পরিবেশ সংক্রান্ত বিষয়সমূহ যেমন এয়ার, ওয়াটার, নয়েজ, ওয়াস্ট ম্যানেজমেন্ট, ডাস্ট কন্ট্রোল, ড্রেন এন্ড ফুটপাথ ম্যানেজমেন্ট ইত্যাদি বাস্তবায়ন ও মনিটর করে থাকে। পরিবেশে যাতে বিরূপ প্রভাব না পড়ে সেজন্য ঠিকাদারি প্রতিষ্ঠানসমূহ কর্তৃক প্রতিদিন প্রকল্প এলাকায় একাধিকবার পানি ছিটানো হচ্ছে। প্রকল্প এলাকায় উত্তোলিত মাটি ঢেকে রাখা হয় এবং প্রয়োজনে ঢেকে পরিবহন করা হয়। শব্দ দূষণ রোধে জেনারেটরগুলোতে ক্যানপি ব্যবহার করা হয় এবং অন্যান্য যন্ত্রাংশে মিটিগেশন মেজার্স গ্রহণ করা হয়েছে। পানি দূষণ নিয়ন্ত্রণে কনস্ট্রাকশন ইয়ার্ড ও বেচিং প্লান্ট এলাকার অভ্যন্তরীণ ড্রেনের পানি পরীক্ষা করে তা স্বাভাবিক মাত্রায় এনে অবমুক্ত করা হয়। যানজটের সময় অপচয় রোধ: উত্তরা থেকে কমলাপুর প্রায় 21.26 কিলোমিটার রাস্তায় চলাচলের জন্য সময় লাগে
3 থেকে 4 ঘন্টা। বিশ্ব ব্যাংকের 2017 এর প্রতিবেদন অনুযায়ী ঢাকার যানজটের কারণে প্রতিদিন 3 মিলিয়ন কর্মঘণ্টা নষ্ট হয়। এই প্রকল্পের মাধ্যমে সময় কমে দাঁড়াবে 40 মিনিটে, যা অপচয় হওয়া কর্মঘণ্টা উল্লেখযোগ্য পরিমাণ হ্রাস করবে। ঋণ পরিশোধের উপায়। বিদ্যুৎ বিল, কর্মচারীদের বেতন, রক্ষণাবেক্ষণ, বৈদেশিক ঋণ এবং সরকারি বিনিয়োগের রিটার্ন সহ এমআরটি এর সব খরচ মেটানোর জন্য ভাড়ার টাকা যথেষ্ট হবে না। সেজন্য ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড নন ফেয়ার উৎস থেকে কমপক্ষে 30% রাজস্ব তৈরি করার পরিকল্পনা করছে। প্রতিটি স্টেশনে রাজস্ব তৈরি করা ট্রানজিট ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট টিওডি, স্টেশন প্লাজা এবং অন্যান্য বাণিজ্যিক সুবিধা সংযুক্ত করা হবে। উত্তরা নর্থ স্টেশন, আগারগাঁও ও মতিঝিল স্টেশন সংলগ্ন স্টেশন প্লাজা নির্মাণ করা হবে। যানজটের অর্থ অপচয় রোধ নিরসন। 2018 সালের বুয়েট পরিচালিত এক সমীক্ষা অনুযায়ী ঢাকা শহরে যানজটের জন্য $4.4 মিলিয়ন খরচ হয়, যা বাজেটের প্রায় 10%। এই প্রকল্পের মাধ্যমে বছরে এই খরচ বহুলাংশে হ্রাস পাবে। সামগ্রিক উৎপাদন বৃদ্ধি। এই প্রকল্পের মাধ্যমে ঢাকার 2 প্রান্তের যোগাযোগ উন্নয়ন হবে, যা সড়ক পথের উপর চাপ কমাবে। ফলস্বরূপ ঢাকার অভ্যন্তরীণ পণ্য পরিবহন সহজ হবে এবং পাশাপাশি সাশ্রয় হবে। প্রকল্প বিশ্লেষণ তথ্য অনুযায়ী এই প্রকল্প দেশের জিডিপি 1% বৃদ্ধি করবে। আবাসন সমস্যার সমাধান। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট। মেট্রো রেল চালু হলে ঢাকা শহর থেকে জনসংখ্যার ঘনত্ব অনেকটা কমানো যাবে। মানুষ অনেক কম খরচে শহরের বাইরে বাসা ভাড়া করে থাকতে পারবে এবং অফিস ও অন্য কাজে সহজে ঢাকায় আসতে পারবে। উদাহরণস্বরূপ, সমস্ত রুট সম্পূর্ণ হয়ে গেলে গাজীপুর বা নারায়ণগঞ্জ এলাকায় বসবাসকারী লোকেরা 1 ঘন্টারও কম সময়ের মধ্যে মূল শহরে যেতে পারবে। ফলে তারা ঢাকা থেকে বাইরে বাসা ভাড়া নিতে পারবে এবং সেখানে অনেক কম খরচে বাসা ভাড়া নিতে পারবে। ফলে ঢাকা শহরের আবাসন সমস্যার অনেকটা সমাধান হবে। পরিবেশ দূষণ হ্রাস। ঢাকার রাস্তায় চলমান সব যানবাহন জীবাশ্ম জ্বালানির উপর নির্ভর করে, যা পরিবেশ দূষণে উল্লেখযোগ্য অবদান রাখে। এছাড়া ঢাকা ও এর আশেপাশের এলাকায় উল্লেখযোগ্য উন্নয়নের উদ্যোগ চলছে। ফলে সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় ঢাকা ধারাবাহিকভাবে শীর্ষে রয়েছে। বিদ্যুৎ চালিত মেট্রো রেল রাজধানীর জীবাশ্ম জ্বালানির ব্যবহারের উপর চাপ কমিয়ে পরিবেশে ইতিবাচক প্রভাব ফেলবে ইনশাআল্লাহ। এমআরটি লাইন 6 এর এই ছিল টোটাল আলোচনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আশা করি আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।